আসসালামু আলাইকুম। শীতের সবজি দিয়ে ফ্রাইড রাইস তৈরি করার জন্য যেসব উপকরণ নিয়েছি গাজর, আলু, ব্রোকলি, ফুলকপি, পেঁয়াজ, টমেটো, আর ঝুরি করে কেটে নেওয়া পেঁয়াজ, মটরশুঁটি, আদা রসুন কিমা, মরিচের স্লাইস। পেঁয়াজ আমি দুই রকম করে নিয়েছি। একটা হচ্ছে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আর একটা ঝুরি করে নিয়েছি, ওটা বেরেস্তা করে নিব। বিভিন্ন কালারের টমেটো, যেরকম যে আমাদের দেশে বিভিন্ন কালার টমেটো হয়, কালারিং, এগুলো কেটে নিয়েছি। আর আলু গাজর আমি দুই রকম করে কেটে নিয়েছি, একটা কিউ করে একটু স্লাইস করে, যাতে করে দেখতে সুন্দর লাগে। আর সাথে আছে স্বাদ অনুযায়ী লবণ, চিনি, সজের গুঁড়ো দিব। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলগুলো গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ, যেগুলো প্রথমে এগুলো বেরেস্তা করে নিব। তেল গরম হয়ে আসছে, এখন এর মধ্যে দিব পেঁয়াজ, এগুলোকে আমি বেরেস্তা করে নিব। কিন্তু বেরেস্তা করে নেওয়া হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব গাজর, আলু, সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিউ করে কেটে নেওয়া আলুগুলো এখন দিয়ে দিচ্ছি, এগুলো পরে দিব, কারণ এগুলো পাতলা তো, ওগুলো অল্পতে সিদ্ধ হয়ে যাবে। দুই মিনিট ফ্রাই করে নিব। ফিরে আসলাম 2 মিনিট পর। এখন দিয়ে দিচ্ছি ফুলকপি, দিয়েছি মটরশুঁটি, এগুলো 1 মিনিট ফ্রাই করে নেব। এখন দিয়ে দিব আদা রসুন কিমা, এক সাইডে আমি একটু জায়গা করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব যে চিকন করে কাটা গাজর, আলু, আর দিয়ে দিচ্ছি বিভিন্ন কালারের টমেটো কাটা। এগুলো 2 মিনিট ফ্রাই করব। ফিরে আসলাম 2 মিনিট পর। দিয়ে দিচ্ছি 3টি ডিম, অপশনাল নয়, আপনারা চাইলে দিতে পারেন, বা এখানে চিংড়ি মাছও দিতে পারেন। আমি ডিম দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ব্রোকলি আর পেঁয়াজ কিউ করে কাটা। মরিচ, এগুলো 2 মিনিটের মতো ফ্রাই করে নেব। ফিরে আসলাম 2 মিনিট পর। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর 1 মিনিটের মতো ফ্রাই করে নেব। ফিরে আসলাম 1 মিনিট পর। দিয়ে দিচ্ছি সজের গুঁড়ো, ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিব রাইস। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। এখন 3 মিনিটের মতো ফ্রাই করে নিব সবগুলো উপকরণ একসাথে। সবগুলো উপকরণ মিশিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, চিনি, এতে করে সুন্দর মিশিয়ে নিচ্ছি। এখন আমি 3 মিনিট সবগুলো উপকরণ ফ্রাই করে নেব। ফিরে আসলাম 3 মিনিট পর। ফ্রাইড রাইসগুলো রেডি। ভেজিটেবল ফ্রাইড রাইস রেডি হয়ে গেল। সার্ভ করে দেখাচ্ছি। এই তো রেডি হয়ে গেল শীতের সবজি দিয়ে ফ্রাইড রাইস। দেখুন এই যে ইয়েলো কালার টমেটো কত সুন্দর হয়েছে কালারটা দেখতে। কাঁচা টমেটো গ্রিন কালার কত সুন্দর হয়েছে। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।